আমরা বেরিয়েছি রবিবার সন্ধ্যাবেলা, কী করবো জানি না, কোথায় যাচ্ছি জানি না, দেখছি পরে। হ্যালো গাইস, ওয়েলকাম টু ট্রাভেল ডায়েরি। আশা করি ভালো আছেন সবাই। তো ট্রাভেল ডায়েরি আরও একটি ছোট্ট ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। আর আজকে থাকবে কলকাতায় ফুড ট্রাকের খাওয়া দাওয়া। আমরা এখন যাচ্ছি অ্যাক্সিস মল, ওই যেখানে আগেরবার দেখালাম সোনাঝুরি হাট, আমরা ওখানেই যাচ্ছি। তো দেখুন আমাদের এখানে ফুড ট্রাকে কীরকম ধরনের খাওয়া দাওয়া আছে, স্ট্রিট ফুডের কীরকম দাম এবং কী কী ভেরিয়েশন আছে। লেটস এক্সপ্লোর। রবিবার, চারদিকে খুবই যানজট। যাই হোক, এখন বিশ্ববাংলা গেট পেরিয়ে ঢুকে এলাম প্রায় অ্যাক্সিস মলের কাছে। আজকে আবার একটা বিয়ে বাড়িও আছে, খুবই যাই। তো আজকে ওই গাড়ি রাখার জায়গা পাচ্ছিলাম না, একটা জায়গায় সাইড করে দিয়েছি কোনোভাবে। এখন আমরা এসেছি আবার ওই সেন্টার মধ্যে, ওখানে সোনাঝুরি হাট এখনও চলছে, কিন্তু আজকে হাট দেখাবো না, দেখি কী করি। মেলা দেখাবো না, কিন্তু মেলার ভিড়টা দেখুন বাবা। এদিকে আবার কি কনসার্ট হচ্ছে, দেখি কি কনসার্ট। তারপর ফুড ট্রাকের দিকে আসে, এই কনসার্টটা দেখি এখানে আসতে পেরো। অ্যাক্সেস মলের ব্রিজের তলাটা এইভাবে সাজিয়ে দেওয়ার পর অনেক লোকই আসে, সেলফি তোলে, ভিডিও তোলে, কিছুক্ষণ সময় কাটায়। ভালোই, ব্রিজের তলাটা এইভাবে সাজিয়ে দেওয়ার পর অনেক ছুটির দিন সময় কাটাতে আসে। আর আজকে আমার কনসার্ট হচ্ছে ছোটোখাটো। একদিন ভিডিওতে বলছিলাম যে ওয়েস্ট বেঙ্গল কলকাতা কোনো ম্যাগনেট নেই, তো লাস্ট পর্যন্ত একটা জায়গায় ম্যাগনেট পেয়েছি অ্যাট লাস্ট। নিয়ে নেবো যে ম্যাগনেট নেই না, ওখানে পিক্সের মধ্যে পুরোনো দিনের ছবি রয়েছে। এছাড়া আরও অনেক ম্যাগনেট রয়েছে, কিছুতে ফেলুদার ছবি আছে, টেনিদার ছবি আছে, এই যে হামাটির ভেপু, এছাড়া সুকুমারের কবিতা থেকে ট্যাস গরু। তো আইডিয়াটা খুবই ইনোভেটিভ এবং দরকার ছিল খুবই এই ম্যাগনেটের আইডিয়া, কলকাতার কিছু ছিল না যেটা ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করে। এছাড়া আছে ছোটো ছোটো পোস্ট কার্ড, পোস্টার্স, খুবই ভালো। ওইদিকে কনসার্টের নেক্সট পারফরমেন্সের জন্য মাইক প্রিপারেশন চলছে, কুর্তিও বিক্রি হচ্ছে এখানে। হ্যাঁ, তো এখন কনসার্ট পেরিয়ে আমরা এখন এদিকটায় চলে আসছি, যেটা আছে মেইন জিনিস, ফুড ট্রাকের খাওয়া দাওয়া। তো সামনে বাচ্চাদের বেলুন ছোটো ছোটো খেলনার দোকান তো আছেই। আর এবার ভিড় শুরু। সানডে বলতে এই জায়গাটা বেশি জমজমাট। যখন খুললো এখানে 2-3টে ফুড ট্রাক ছিল, বাট কারেন্টলি মানে টোটাল প্রায় 6-7টা একসাথে দাঁড়িয়েছে। কাবাবের দোকান, র্যাপ, তারপর আইসক্রিম, হইনিঘাটা মিট, ফিশ, সব কিছু। আর চা তো এখন খুব ট্রেন্ডিং কলকাতায়, যে কোনো জায়গায় চায়ের দোকান থাকতেই হবে। তো আচ্ছা দেখাবো অ্যাক্সিস আমাদের সামনে ফুড ট্রাক ব্লগ করবো বলে বলেছিলাম, আজকে চলে এসেছি। রথের মেলার ব্লগে তো অলরেডি দেখা যায়, আমি র্যাপ মানে কিছুই না, রোলই। এছাড়া কাবাব, বিরিয়ানি এসবও রয়েছে দোকানটায়। নিজেদের পেটদের নিয়ে এখানে এসছে, আরও অনেকে রয়েছে। আমাদের দুজনকে আনলেও ভালোই হতো। সব দোকানে অল্প বেশি তো ভালোই ভিড় আছে, সে স্যান্ডউইচ হোক, চা হোক, ফিশ হোক, সব রকম। সামনে চেয়ার পেতে বসে পড়েছে প্রত্যেকে। তো সব কটা দোকানে ঘুরে ফিরে দেখছি কি অর্ডার করবো ভেবে নিই। হ্যাঁ, চা খাবো। কি চা দিয়ে শুরু করবে? তা কি খাবে, লস্যি খাবে? আমার আগে বড্ড গরম পড়েছে, একটু ফুলকপি খাওয়া যাক। চা খাওয়া হয়েছে কিন্তু ফুলকপি খা। শোয়ারমাটা দেখে নেওয়ার ইচ্ছে হলো। কলকাতায় দেখে কেমন বানাচ্ছে, মুম্বাইতে অলরেডি খেয়েছি, হ্যাঁ বাকি সব কান্ট্রিতে দেখানোই হয়েছে। চিজ নেব না, এই দোকানটায় চা, শর্মা, কফি সব রকম কিছু থাকার কারণে খুবই ব্যস্ততা এখানে। আমার শর্মাটা তৈরি হচ্ছে, এছাড়া একসাথে এতগুলো অর্ডারকে হ্যান্ডেল করছে।
তো চিকেনের কোয়ান্টিটি ভালোই দিচ্ছে, স্যালাড আর সস। মুম্বাই বানানো প্রসেসিংটা আমার বেশি পছন্দ ছিল। যাই হোক, লাইন ভালোই আছে, দোকানে বানাতে অনেকক্ষণ সময় লাগবে। ওয়েট করছি। তখন স্নেহা গেল পাশের দোকানে, ও কি অর্ডার দেবে, কারণ আমি তো এখানে শোয়ারমা খাবো, ও খাবে চিকেন ভাজা। আর দোয়াতে চিকেন খাবে না, নেবে ও পরে দেখছে। আপাতত বোবাটি অর্ডার করেছে। শিউলে কর্ন ওই এটা দেখতে পাচ্ছ তো? কলকাতায় ফুড ট্রাকের বিজনেস রমরমিয়ে ভালোই চলছে। ওদিকে নিউটাউনে আকাঙ্ক্ষার দিকেও একটা ছোট মারুতির মধ্যেও রেস্টুরেন্ট খুলেছে। যাই হোক, এই স্নেহা চিকেন ফ্রাই রেডি। এখন আমাদের অর্ডারটা এখনো তৈরি হয়নি। কি এসে দেখলাম এখন আমাদের অর্ডারটা প্রসেসিং হয়ে গেল। চিকেন ফ্রাইটাই খাই দুজনে। অর্ডার করা হয়েছিল, চলে এসছে আমার শোয়ারমা। দেখে তো ভালোই লাগছে, খেয়ে দেখতে হবে কেমন। টেস্ট করে দেখা যাক। চিকেনটা জাস্ট নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজা, নর্মাল ভাজা। কেমন চিকেন? এসে গেছে আমার আইস ক্যারামেল ল্যাটে শর্মার সাথে, এটাই খাবো। আমাকে দেখবো আইস ক্যারামেল ল্যাটেটা খেয়ে দেখবো। ভালো আছে, খেয়েছি। আমি বোবা, আমি বোবা হয়ে গেছি। আবার বোবার পর ওইদিকে দেখবো, আমারগুলো ওইদিকে। তোরা এখানে বসে আর কি খাচ্ছিস? চিকেন ফ্রাই, নর্মাল ফ্রাইড চিকেন। চলো বড় চিকেন আর স্পাইসের কিছু দেয়নি, স্পাইসি হয়তো খুব স্পাইসি দিয়েছে এই মশলা। এই শর্মা বোবাটি হয়নি, কাটাক চাই। এই হলো শর্মা। শর্মাটা দেখে মনে হলো ভালোই হবে, খেয়ে দেখো। রিঅ্যাকশন মুম্বাইটা বেটাচ্ছে, মুম্বাইটা বেটাচ্ছে। এটা থেকে ওটা থেকে এটা জিনিস বেশি দিয়েছে, ওটার মধ্যে হ্যাঁ চিজ বেশি আছে, চিজ আর অনেক মশলা আছে, অনেক বেশি দিয়েছে। মুম্বাইতে এত কিছু দেয় ওটার মধ্যে তাই তো হয়, র্যাপ তাই হয়, শর্মা তো তাই হয়। জিনিস অনেক দিয়েছে, জিনিস অনেক দিয়েছে, চিজ অনেকটা দিয়েছে। আমি তো বানানো দেখালাম আমি অলরেডি, পেঁয়াজ টেয়াজ দিয়েছে, মশলা দিয়েছে, চিকেন অনেকটাই আছে। বাহ, বেবি সব কিউট বেবিরা আছে, আমরা কিউট খাওয়ার খাচ্ছি। ওগুলো কি হচ্ছে? আর মুখে লেগে গেছে। ওই দুটোকে নিয়ে আসলে ভালো হতো। ভিয়েতনামিজ বোবাটি কেমন? ভালো। এটা হরিণঘাটা মিটের দোকান। ভেটকি কচুরি আর ফিশ ফিঙ্গার। হ্যাঁ, মানে চায়ের দোকানের পর এখন হরিণঘাটা দোকান থেকে অর্ডার দিয়েছি ভেটকি কচুরি আর ফিশ ফিঙ্গার অর্ডার করা হয়েছে। ফিশ ফিঙ্গার 120 টাকা তিনটে, আর কচুরি এই 2 পিস 60 টাকা। কেমন বুঝতে পারি, এত খুব গরম। হুম, তো দাদা ফু মারো। আস্তে আস্তে। মাছের কিছু আসছে এখানে ফিশ কচুরিটা অতটা ভালো লাগে, বাট হ্যাঁ আমি বাগবাজারে গিয়ে ব্লগে দেখাবো স্ট্রিট ফুডের ফিশ কচুরি, সেটা আসল টেস্ট বুঝতে পারবো আশা করি। টেস্ট আছে কিন্তু ফিশ পাচ্ছি না আমি বাকি কোনো। অল্প হালকা ফ্লেভার। না ফিশ ফিঙ্গার না, ওই ভেটকি বাটা বাটা একটা মশলা ভেতরে ঢুকিয়ে দিচ্ছে, ময়দা পরিমাণ বেশি, 60 টাকা আন্দাজে। ঠিক আছে, কিন্তু জিনিসটা কি বলবো, যে এখন ফিশ ফিঙ্গারটা খেতে
আমি এখন ফিশ ফিঙ্গারটা খেয়ে দেখছি। ভেতরে স্টাফিং আর ভালো, সসটা খুব একটা ভালো লাগছে না, কিন্তু মাছ আছে ভেতরে, আমাদের মাছ আছে, স্টাফিংটা অনেকটা ঠিক আছে। স্টাফিংটা মোটা না, মানে ওই বাইরের কোটিংটা মোটা। রাত 8:30 প্রায় বেজে গেল। এই ফুড ট্রাকের মাঝে ঝালমুড়ি ওলাও চলেছে ফুড ট্রাকে। খাবে না, ও ফিশ ফিঙ্গার খায় না, ও বার্গার খায়। ওটা ও বার্গার খায় না, এটা আমি আগেই বুঝতে পেরেছিলাম। ওর চাই চিকেন বার্গার অ্যাকচুয়ালি। এছাড়াও বাইরের দিকে ফুডটা শিখছে, ছোটো ছোটো স্টল রয়েছে, ভেজ জাংশন আর ভেলপুরি, স্ট্রিট ফুডও জোর কদমে তৈরি হচ্ছে। বাড়ি যাওয়ার পালা। তো সানডে এই জায়গায় ভাইবটা বেশ ভালো, মানে খুব ভিড়ও হয় আর সবার অফিস টাইমে একদিনই এই ছুটি। তো সল থেকে যারা কাজ করে তারাও সবাই রয়েছে, যেমন বাইরে থেকেও লোক এসছে। যাই হোক, এখন বাড়ি যাই, মেক করছে। হ্যালো গাইস, গুড মর্নিং। আশা করি ভালো আছেন সবাই। ওয়েলকাম টু ট্রাভেল ডায়েরি। আর আজকে আরেকটা দিন, একটা সকাল। আজকে হিয়া না বাচ্চা, আজকে তো বললাম আমি পটলের দোরমা করব। এইটা আমি রেডি করে রাখছি কাল পরশুর জন্য। এটা একটু শুকিয়ে গেছিল, আর কেটে পরিষ্কার করে রেখে দিই। চিংড়ি মাছগুলো এনেছিলাম, ওগুলো জাস্ট সাইজ ওয়াইজ করে যেমন একটা হলো একদম বড়টা, তারপর মিডিয়ামটা, তারপর পুরো মাছটা বের করতে না হয় আজকে অনেকক্ষণ একটা একটা করে জলে হ্যাঁ একটা করে বের করে নিলে মনে হয় ঝোলটা বড় হয়েছে। হ্যাঁ তো সাইড দিকেই তো বোঝা যাচ্ছে। আজকে সকালে এত তোড়জোড়, পটলের দোরমা তৈরি হবে, তো প্রনগুলো নিয়ে তাড়াতাড়ি কেটে নেওয়া হচ্ছে। মাথাগুলো ভেজে থাকা দেখছো? পটলের ভিতর থেকে শাঁসটা বার করে নিয়ে পেস্ট করা হবে, আর ওটা একটা আলাদা টেস্টই যোগ করার সাথে। আর চিংড়ি মাছটাও পেস্ট করতে হবে। একটু তেল দিলাম অল্প। রসুন একবার নখগুলোকে রসুন দিচ্ছি। একটা রসুন আছে। এটা বলা যাবে এখন বাটাটা। মাথাগুলো পেস্ট হয়, খুব বেশি না, একদম পেস্ট না, জাস্ট গুঁড়ো করে দেবো কিছুটা। চিংড়িতে আছে তো, চিনিতে অল্প আছে, এবার বাকিটা লাস্টে অ্যাডজাস্ট করো। হালকা মানে পেস্ট না, ঠিক জাস্ট ভেঙে গুঁড়ো করবে। হাত দিয়েও যদি কেউ ইয়ে করে না, তাও মোচমোচে, যেহেতু খুব ভাজা ভাজা যেহেতু আছে গুঁড়ো হয়ে যাবে। তেলটা
বেরিয়ে এসছে আমার মনে হয় মশলা কষে গেছে। চিকেনটা কেটে নুনটা দেখে নুনটা অ্যাডজাস্ট করে দেওয়া। এদিকে পটলের ডোরমার পুর তো রেডি, এখন তরকারির জন্য গ্রেভিটা রেডি করা হচ্ছে। টমেটোটা কেটে পেস্ট করা হবে এখন পেঁয়াজের সাথে। শুকনো লঙ্কা। পটলগুলো আগেই শাঁস ছাড়িয়ে রাখা হয়েছিল, এখন পুর ভরা হচ্ছে ভেতরে। আর পটলগুলো আগে মুখটা সিল করার জন্য হালকা ভেজে নিতে হবে, সেটা পরে দেখাচ্ছি। তখন আমরা ভেতরে বসে এগুলো তো পেস্ট করে ফটাফট পুরগুলো ভরে নিলাম, একটু একটু শুধুও খেয়ে নিলাম। আমার পুরটাও খুব ভালো টেস্ট হয়েছে। সবকটা একটা বাকি আছে, এটা একটা বাকি আর এখানে একটা বাকি আছে। একটা তো করা হয়নি। আর এখন এই পুর ভরা পটলগুলোকে ভাজা হচ্ছে। নাড়ানাড়ি তাহলে অসুবিধা হচ্ছে, এটা বেরোবে না। পুরটা একদম টাইট করে দিচ্ছি, হ্যাঁ, কাঁটা চামচ এই দিয়ে কি করবো? স্পিকার ঢোকাবো না, এখন পড়ছে না, বেরিয়ে তো যাচ্ছে না, বেরোচ্ছে না, বেরোচ্ছে না। তরকারি বেরোতে পারে। এটা হালকা করে রাখতে একদম হয়ে যাওয়ার পর আমি কিন্তু আমার ভিডিওতে সাবস্ক্রাইব বেশি বলি না। দেখি বলবো 4-5 চামচ যেগুলো একটু বেরিয়ে আসছে সেগুলো আটকে দেবো। বেরিয়ে আসছে পেস্ট জিরা, জিরা আছে। পটলের দোরমা তৈরি হচ্ছে। আর এই জাস্ট প্যারিসের বলতে গেলে ডে 5 ব্লগ আপলোড করবো, রেডি আছে, দেখবেন। কলকাতার দিন কাটছে, প্যারিসের একটাই ব্লগ বাকি আছে। জিরেগুলো জিরে দানাগুলো কাশ্মীরি লঙ্কা পেছন দিয়ে বেরিয়ে এসছে। সাবধানে কেটে দেয় এটা। করছে, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। দইটা দিয়ে গ্রেভিতে টক দইটা অ্যাড করা হলো। তারপরে পটলগুলো দিয়ে হালকা ভেজে দেবো। কষে গেল। এবার পুর ভরা পটলগুলোকে জল দিয়ে তারপরে পটলগুলো মানে বেরিয়ে যেতে পারে।
কমের জায়গা হবে। আমি এটা আলু দিইনি, আলু চাইলে দিতেই পারো, আমি আলু আজকে দিইনি। আমি এটা দিয়ে না উল্টো উল্টাবো না, এমনি আমি হালকা যাতে বেরিয়ে টেরিয়ে না যায় সেজন্য বেশি না আছে। ঢাকাটা খুলে মনে হলো করে দেবো এবার। সামনে তো বেঁচে আছে। ঠিক ও ঠিক আছে, ভাত দিয়ে আমরা হাতে পাতে খেয়ে নেবো। ভর্তা, চিংড়ি মাছের মাথা, পুরোটা দিয়ে দেবেন ওটা নিয়ে আছে। তোমাদের ভাতটা মানে তার বিষয় হলো একটু মানে সাবধানের সাথে নাড়তে হবে টুকটা, মানে একবারে বিয়েতে দেওয়ার পর। পটল খেয়ে দেখো যা গরম। আস্তে, তাহলে একটু 2 মিনিট বাদে খা। নুন সাথে গ্রেভিটা ভালো হয়েছে, পানবো খুব ভালো হয়েছে, সেদ্ধ হয়েছে ভালো, ভালো হয়েছে। পটল সেদ্ধ হতে বেশি সময় লাগে না। না একবার তো ভেজেছে, দুবার ভাজলে তো পুরো সেদ্ধ হয়ে যেত। দুবার ভাজলে পুরোই সেদ্ধ হয়ে যেত, সেই জন্য একবারই ভেজেছি। নিরামিষ তো ছোলার ডাল দিয়ে ওটা হতো। ছোলার ডাল দিয়ে যে কোনো ডাল দিয়ে বানানো যায়। কেমন লাগছে? আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। ছোট Thanks পটল for হলে watching. আসলে ভালো, কেন বলো তো, বেশি বড় পটল হলে অনেক সময় সেদ্ধ হতে বেশি সময় লাগে। ছোট পটল হলে সেগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভেতরটা খুব জুসি হয়।